বন্ধুরা, কোনো একটি গ্রামে বিশাল দানবাকৃতির একটি গরু ছিল। তার শরীর পাহাড়ের মতো, শিংগুলো অনেক ধারালো। গরুটি কারো ক্ষতি করত না। একদিন পাহাড়ের গুহা থেকে একটি রাক্ষস বেরিয়ে আসে। সে ছিল অনেক ভয়ঙ্কর। চোখ থেকে আগুন জ্বলছিল, দাঁতগুলো ছিল তলোয়ারের মতো ধারালো। রাক্ষসটি গ্রামে কুকর্ম করতে লাগলো, মানুষের ফসল নষ্ট করতে লাগলো, ঘর বাড়ি ভাঙলো এবং ঘর বাড়িতে আগুন জ্বালিয়ে দিল। গ্রামের মানুষরা দানব গরুর কাছে সাহায্য চাইল। গরুটি রাক্ষসের সামনে এসে দাঁড়ালো এবং রাক্ষসটির সাথে যুদ্ধে লিপ্ত হলো। এক পর্যায়ে রাক্ষসটিকে মেরে দূরে ফেলে দিল। রাক্ষসটি পাহাড়ের ওপারে গিয়ে পড়ল এবং আর কখনো ফিরে এলো না। বন্ধুরা, এই গরুটির জন্য একটি লাইক তো দেওয়াই যায়।